সত্যি বলতে প্রথমে ভেবেছিলাম 1000 টাকায় ভালো ইয়ারবাডস কি আর পাওয়া যাবে, কিন্তু যখন এই বোট এয়ারড্রপস 161 প্রো ট্রাই করলাম অবাক হয়ে গেলাম। এর মধ্যে আছে 10 mm ড্রাইভার, সাউন্ডটাও পরিষ্কার, ব্যালেন্স, বাট বেসটাও ডিসেন্ট, কানে ভালো লাগার মতো। ব্যাটারি ব্যাকআপ প্রায় 50 ঘন্টা আর ফাস্ট চার্জিংও আছে এতে। মাত্র 10 মিনিট চার্জে 10 ঘন্টা চলে যায়। কল কোয়ালিটি ভালো, কারণ ইএনএক্স মাইক ব্যাকগ্রাউন্ড নয়েজ কমিয়ে দেয়। গেমিং নিয়ে তো কোনো কথাই হবে না। বিস্ট মোড অন করুন আর ল্যাগ একেবারে ভ্যানিশ হয়ে যাবে। ডিজাইনটা সিম্পল কিন্তু কমফোর্টেবল, কানে ভালোভাবে ফিট হয়। সত্যি বলতে 1000 টাকায় এমন পারফরমেন্স আশা করিনি একদমই। যদি তুমি বাজেট ইয়ারবাডস নিতে চাও, এই ইয়ারবাডসটা তোমার অবশ্যই ট্রাই করা উচিত। সত্যি বলছি, ওর ইট এটা একেবারে। এরকমই ভিডিওসের জন্য সাবস্ক্রাইব করো দে টেককে।